ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আব্দুল্লাহ রহমান বরাবরের মতো সুপার কম্পিউটার থেকে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অলরেডি একটা পিসি বিল্ড হয়ে গেছে, পেন্টিয়াম গোল্ড যেটাকে বলা হয় 10 জেনারেশন। আপনি যদি চান 22,000 থেকে নিয়ে 30,000 টাকা দিয়ে পিসি বিল্ড করতে চান, আর সেই পিসিটা যদি হয় 10 জেনারেশন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমরা যে পিসিটা আজকে বিল্ড করেছি, একজন বাবা তার কষ্টার্জিত টাকা দিয়ে সন্তানকে গ্রাফিক্সের কাজ করার জন্য, এরকম কাজ করে টাকা উপার্জন করার জন্য পিসি বিল্ড করে দিয়েছেন, আমাদের কাছ থেকে পিসি কিনে দিয়েছেন। তো সবশেষে ওনাদের অনুভূতি জানবো এবং ওনার বাবা যে ওনাকে পিসি কিনে দিলেন ওনার বিষয়ে জানবো। তো আমরা প্রথমে পিসি সম্পর্কে জেনে নেই। আপনারা জানেন 10 জেনারেশনের যে এই প্রসেসরটা, এটা পেন্টিয়াম গোল্ড, এটা খুব ভালো মানের একটা প্রসেসর। এটার মাধ্যমে আপনি গ্রাফিক্সে মোটামুটি ভালো লেভেলের কাজগুলো করতে পারবেন। এটার বর্তমান বাজার মূল্য 6,000 থেকে নিয়ে 7,000 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 3 ইয়ার্স। এটা খুব ভালো মানের একটা এই প্রসেসর, এটার ওয়ারেন্টি 3 ইয়ার্স। এটার সাথে আপনি বিল্ডিং গ্রাফিক্স 2 জিবির মতো পাবেন। 610 স্পিড গ্রাফিক্স এটার সাথে দেওয়া আছে। বাই এটার সাথে যে মাদারবোর্ডটা দিচ্ছে, আপনারা জানেন যে এই মুহূর্তে আপনার এই বাংলাদেশে 11 জেনারেশন চলে এসেছে। এই হিসেবে আমরা ওনাকে 11 জেনারেশন এবং 10 জেনারেশনের একটা মাদারবোর্ড দিয়ে দিচ্ছি 510M। এটা দিয়ে দিচ্ছি। পরবর্তীতে বাইরে চান চাইলে i5 11 জেনারেশন অথবা 11 জেনারেশনের এনি প্রসেসর মাদারবোর্ডের মধ্যে লাগাতে পারবেন। এই হিসাবে উনি এই মাদারবোর্ডটা চয়েস করে নিয়েছেন। এই মাদারবোর্ডের বর্তমান বাজার মূল্য 7,000 থেকে নিয়ে 8,000 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 3 ইয়ার্স। বাই এই পিসির সাথে যে র্যামটা নিয়েছেন, আপনারা জানেন বাজারে সবচেয়ে বেশি চলিতেছে যে র্যামটা, সেটা হচ্ছে গিয়ে কোর্সিয়া ভেঞ্জেন্স 8GB 3205 স্পিডের এই র্যাম। যদিও এই প্রসেসরে 2666 স্পিড পর্যন্ত টানবে, তারপরে 3205 স্পিড আপনি লাগাতে পারবেন। এই হিসেবে উনি লাগিয়ে নিয়েছেন। পরবর্তীতে যদি ভালো মানের প্রসেসর উনি আপডেট করেন তাইলে এটার সাথে চলবে। এটার বর্তমান বাজার মূল্য 3500 টাকা থেকে নিয়ে 4,000 টাকা। আমি আবারও বলছি, এটার বাজার মূল্য 3500 টাকা থেকে নিয়ে 4,000 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে প্রোডাক্ট লাইফ টাইম। বাই এই পিসির সাথে ওনার বাজেটও একবারে স্বল্প। এই হিসেবে একটা এসএসডি নিয়েছেন, সানা এসএসডি। আপনারা জানেন সানডিক্সের এসএসডিগুলো খুব বেশি চলতেছে। সানডিক্স একটা ব্র্যান্ড, এই হিসেবে ব্র্যান্ডের একটা এসএসডি 128 জিবি আপনারা দেখতে পাচ্ছেন। এই এনভিএমএটা এসএসডিটা নিয়েছেন। এটা খুব ভালো মানের একটা এসএসডি, সাটা এসএসডির মধ্যে অন্যতম একটা এসএসডি। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 3 ইয়ার্স এবং এটার বাজার মূল্য হচ্ছে গিয়ে 2,000 থেকে নিয়ে 2,500 টাকা। আপনারা জানেন এখন মনিটরের বাজারে খুব বেশি একটি চড়া। তারপরও আমরা চেষ্টা করেছি ওনাকে ভালো একটা মনিটর দেওয়ার জন্য। ওনার বাজেট একেবারে স্বল্প। এই হিসেবে যেহেতু এটা স্টুডেন্টদের জন্য বাজেট বেশি, তাই আমরা বাজেটের ভিতরেই রাখার চেষ্টা করেছি এবং বাজেটের ভিতরে রেখেছি। এই মনিটরটা 17 ইঞ্চি। আপনারা জানেন ইসোনিকের 17 ইঞ্চি মনিটরটা প্রাইসও অনেক বেড়ে গেছে। এক সময় ছিল 400-700 টাকা, এখন 3,000 প্লাস হয়ে গেছে। তারপরে HDMI সহ এই মনিটরটা আমরা ওনাকে দিয়ে দিচ্ছি। এটার ইসোনিক 17 ইঞ্চি স্কোয়ার মনিটর। এটার বর্তমান বাজার মূল্য 3500 টাকা থেকে 300 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 1 ইয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সামনে যে স্পিকারটা রয়েছে, আপনারা জানেন স্করপিয়ন খুব ভালো মানের একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের যে স্পিকারটা, এটা হচ্ছে গিয়ে RGB। এটা লাইট জ্বলবে সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা 265, এটার মডেল হচ্ছে কি স্করপিয়ন 265। এটা খুব ভালো মানের একটা স্পিকার। আর কিবোর্ড মাউস অ্যাপোর্টেক নিয়েছেন। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে আপনার 1 ইয়ার। কিবোর্ডের দাম হচ্ছে গিয়ে 400 টাকা এবং মাউসের দাম প্রাইস হচ্ছে গিয়ে আপনার 300 টাকা। এই যে স্পিকারটা রয়েছে, এটার বর্তমান বাজার মূল্য 1300 টাকা। এবং সব কিছুর শেষে উনি যে বিষয়টার দিকে ফলো করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেলটপের BT700 একটা কেসিং রয়েছে। সামনের দিক দিয়ে মেশ রয়েছে এবং 3টা RGB লাইটিং ফ্যান রয়েছে এবং পিছনে একটা RGB লাইটিং ফ্যান রয়েছে। সামনের দিক দিয়ে এবং ভিতরে একটা খুব সুন্দর একটা লুক রয়েছে এবং এয়ার ফ্লোটা খুব ভালো। মোটামুটি এই প্রসেসরের সাথে খুব ভালো মানিয়েছে। সব মিলিয়ে আজকের যে ওনার যে বাজেটটা হয়েছে পিসির বাজেট পিসি,
সেটা হচ্ছে গিয়ে আপনার 30,000 টাকা। সব মিলিয়ে আমি আবারও বলছি, আজকের যে পিসিটার বিল হয়েছে সেটা হচ্ছে গিয়ে 30,000 টাকা। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আর আপনার স্বপ্ন থাকে একটা পিসি বিল্ড করবেন, তাহলে অবশ্যই সিলেট সুপার কম্পিউটারে একবার আসবেন এবং আপনার জন্য বাজেট পিসি আমাদের কাছে রয়েছে, আপনি দেখবেন। তো এই মুহূর্তে চলে যাব ওনার ছেলের কাছে, এই পিসি দিয়ে উনি কি কাজ করবেন এবং কিসের জন্য এই পিসিটা কিনছেন। তো ওনার কাছে চলে যাব, উনি ওনার নাম বলবেন। আপনার নামটা কি? এই পিসি দিয়ে আপনি কি করবেন? ধন্যবাদ ভাইকে। উনি আসলে ফ্রিল্যান্সিং এর কাজ করবেন এবং অন্যান্য ওয়েব ডেভেলপের কাজ করবেন। তো এই মুহূর্তে চলে যাব ওনার বাবার কাছে, ওনার বাবার কি, ওনার ছেলেকে নিয়ে কি স্বপ্ন এবং এই পিসিটা যে কিভাবে উনি করে দিলেন ওনার ছেলেকে, এই বিষয়ে আপনার সামনে উনি অনুভূতি পেশ করবেন। মাইকটার সামনে আপনারা শুনছেন ওনার বাবা কি বলেছেন। ধন্যবাদ। এরকম বাবা আমরা চাই। তো যে আপনারা জানেন প্রতিটা বাবারই ইচ্ছা থাকে প্রতিটা সন্তান যেন মানুষের মতো মানুষ হয়ে বেড়ে ওঠে। প্রতিটা বাবারই ইচ্ছা থাকে আমার ছেলে যেন সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে। দোয়া করি ওনার জন্য, উনি যেন সমাজের মধ্যে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে গড়ে ওঠেন। তো আপনারা যদি সবাই পিসি বিল্ড করতে চান বা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার জন্য রয়েছে সুপার কম্পিউটারের পক্ষ থেকে সর্বোচ্চ ছাড় এবং সবার জন্য রয়েছে ফ্রি গিফট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আমি বলে দিচ্ছি, এই পিসিটার বর্তমান বাজার মূল্য হচ্ছে গিয়ে 30,000 টাকা। আপনি চাইলে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে, আপনি চাইলে আমাদের কাছে পিসি বিল্ড করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সিলেট সুপার কম্পিউটার মূল্য মার্কেটের পঞ্চমতলা 46-47 নম্বর দোকানের পক্ষ থেকে আবারও অভিনন্দন জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।